ম্যানগ্রোভের ঘন জঙ্গল, কাদা দিয়ে ভরা নদীর খাড়ির পথ, আর চারপাশে এক অদ্ভুত থমথমে নীরবতা। হঠাৎ মনে হলো হাজারটা অদৃশ্য চোখ আপনাকে আড়াল থেকে লক্ষ্য করছে। সুন্দরবনের এই ছায়াময় সাম্রাজ্যের যার পদচারণায় প্রতিটি পাতা শিউরে ওঠে, সে অন্য কেউ নয়, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। জঙ্গল যাকে চেনে এক জীবন্ত রূপকথা হিসেবে। সোনালি হলুদ গায়ের রং, তার ওপরে মিশমিশে কালো ডোরাকাটা দাগ। এ যেন প্রকৃতির বুকে আঁকা সবচেয়ে সুন্দর আর বিপজ্জনক কোনো ছবি। সুন্দরবনের নোনা জলে সাঁতার কাটানো থেকে শুরু করে হাঁটু সমান কাদায় নিঃশব্দে হেঁটে চলা, অন্য যে কোনো বাঘের চেয়ে রয়্যাল বেঙ্গল টাইগার একদম আলাদা। এরা যেন প্রকৃতির এমন এক সৃষ্টি যাদের প্রতিটি পদক্ষেপে লুকিয়ে থাকে এক অসীম অহংকার আর আত্মবিশ্বাস। যখন সে শিকারের উদ্দেশ্যে পা বাড়ায়, পুরো জঙ্গল যেন এক নিমেষে নিথর হয়ে যায়। হরিণের ডাক থমকে যায়, বানরগুলো গাছের উঁচুতে উঠে সতর্ক বার্তা দেয়। সে যখন নদীর চড়ে এসে দাঁড়ায়, তার সেই হলুদ চোখের দৃষ্টিতে ধরা পড়ে বনের আসল রাজত্ব। আর তারপর যখন সে গর্জন করে ওঠে, সেই গর্জনের প্রতিধ্বনি সুন্দরবনের সীমানা ছাড়িয়ে যেন আমাদের বুকের ভিতরে এসে সজোরে ধাক্কা মারে। কিন্তু এই রাজপুত্র আজ লড়াই করছে নিজের অস্তিত্ব বাঁচানো। সুন্দরবনের জলবায়ু পরিবর্তন, নোনা জলের আগ্রাসন আর মানুষের লোলুপ দৃষ্টির সামনে দাঁড়িয়ে সে কিন্তু নতি স্বীকার করেনি। রয়্যাল বেঙ্গল টাইগার কেবল আমাদের গর্বের প্রতীক নয়, সে হলো সুন্দরবনের হৃদস্পন্দন। সে বেঁচে থাকলে তবেই টিকে থাকবে এই ম্যানগ্রোভের বিশাল রক্ষা কবচ। রয়্যাল বেঙ্গল টাইগার কেবল এক বন্যপ্রাণী নয়, সে হলো প্রকৃতির এক অপরাজেয় সৌন্দর্য। পরের বার যখন সুন্দরবনের হাওয়ায় গর্জন ভেসে আসবে, কান পেতে শুনবেন, সে যেন বলছে, আমি এই জঙ্গলের রাজা, এবং রাজত্ব চিরকালই আমারই থাকবে।